আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়াস্টিন ম্যাঙ্গো। সবগুলো গাছেই কিন্তু ফল সহ পাবেন আমাদের কাছ থেকে। এগুলো 12 ইঞ্চি টবে মাটিতে পুঁতে রাখা আছে। যারা এ ধরনের 12 ইঞ্চি টবে সেট আপ করা ফল সহ ওয়াস্টিন ম্যাঙ্গো সহ আরও বিভিন্ন ধরনের আম গাছ চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তাছাড়া আরও চারা আমাদের কাছে পাবেন, বিদেশি চারা যেগুলো হচ্ছে থাই জাম্বুরা, আপেল, থাই মাল্টা, আরও বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। লিচু আছে, লাগলে যোগাযোগ করবেন, আমরা পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে। ধন্যবাদ।